যদি কেউ অ্যাজমাতে সর্দি কাশি নিয়ে সমস্যায় ভোগে, সেই ক্ষেত্রে এখানেও আমি একটা মন্ত্র দিচ্ছি। এই মন্ত্রটা যদি রেগুলার গলায় হাত, ওই বুড়ো আঙুল আর অনামিকা আঙুল কানেকশন করে নিয়ে গলায় হাত বুলিয়ে যদি এই মন্ত্রটা জপ করতে পারে, তাহলে অবশ্যই খুব ভালো ফল তারা পাবে। ওং পং পদ্মাবতীভ্যং নমঃ, ওং পং পদ্মাবতীভ্যং নমঃ। অবশ্যই করতে পারলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে।